कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम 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 हरे हरे। शुरू करछि आपके भागवत रसमाधुरी सेमिनार। वंदे अहम श्री गुरु श्रीजुत पदकमल श्रीगुरुन वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साधयितं सावधूतं परिजन सहितं कृष्णचैतन्य देवं श्री राधा कृष्ण पादन सहगण ललिता श्री विशाखानितांश्च नम ओं विष्णु पादाय कृष्ण प्रेष्ठाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामी निति नामिने नमस्ते सारस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यतारिणे जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासदी श्री गौरभक्तवृंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय। नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयो मुदीरये। तमादिदेवं करुणानिधानं तमालवर्णं सुहितावतारं अपार संसार समुद्र सेतुं भजामहे भागवत स्वरूपं। गंधरा श्रीमद् भागवतम चतुर्थ स्कंदेर अष्टम अध्याय আজকের 76তম শ্লোক ধ্রুবের ভজন ধ্রুবের তপস্যা সেই উপলক্ষে 652তম ভাগবত রসমাধুরী সেমিনার সেমিনারে উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলীকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। गुरुपादे प्रणाम निवेदन करी नमो ओं विष्णु पादाय कृष्ण प्रेष्ठाय भूतले श्रीमते जय पताका स्वामी निति नामिने नमो आचार्य पादाय निताय कृपा प्रदायिने गौर कथा धाम दाय नगर ग्राम तारिने। भागवत महत्व
महाराज पचारहिस्तु श्रीमद्भागवतम सुत श्रृण्वन्ति जे नरा भक्त तेषां वश्य भवाम। महाराज चित्त सामग्री समय युक्त है भक्ति भरे जे श्रीमद्भागवतर कथा श्रवण करे आमी तार वशीभूत हो जाए। तो आमरा सुनछिलाम ध्रुव महाराजर भजन प्रणाली तपस्या कठोर तपस्या मायर विमातार दुरुक्ति रूप बाने विद्ध हुए एवं बाबार उपरे राग करे मायर सांत्वना वाक्ये एवं आदेश प्राप्त हुए ध्रुव चलछेन हरिभजनेर जन्य बने जंगले। पथे नारद मुनि एसे ताके परीक्षा करलें दीक्षा दान करलें दीक्षा मंत्र दिलें भगवत भक्तिर भजन उपदेश प्रदान करलें एवं बने पाठालें। ध्रुव बने गिये भजन बा तपस्या शुरू करेछेन दिने तीन बार स्नान एवं भगवानेर पूजा अर्चना गुरु प्रदत्त मंत्रेर नियमित जप साधन सेई संगे तार आहार्य तार भोजन देह धारणेर जन्य जे भोजन सेटा बेशी करे तुले धरेछेन जे भजनेर परिपाटीते भोजन वृद्धि हवा उचित नय। तखन बोलछेन ध्रुव प्रथम मासे कि खेयेछिल ना जंगलेर कयेद बेल आर जंगली काँटा फल बदरी कुल भगवान के निवेदन करे तीन दिने एक बार खेयेछेन। द्वितीय मासे गाछेर झरे पड़ा शुकनो पाता शुकनो घास शुकनो तृण जमुनार जले धुए भगवान के निवेदन करे खेयेछेन। परेर मासे तृतीय मासे नय दिन अंतर जल खेयेछेन आर चतुर्थ मासे बारो दिन अंतर श्वास ग्रहण करेछेन। এভাবে ধ্রুবের ভজন প্রণালী আজকে বলা যে পঞ্চম মাসে পঞ্চমে মাসানু প্রাপ্তে জিত শাসন পাত্মজ ধ্যায়ন ব্রহ্ম প্রদয়িনেক তস্তৌ স্থান রিবাচল। পঞ্চমে মাসানু প্রাপ্তে জিত শাসন নিপাত্মজ ध्यायन ब्रह्म पदैनेक तस्तौ स्थाणु रिवाचलः। पंचम मासे ध्रुव तार श्वास एमन भावे नियंत्रण करेछिलेन जे तिनि एकटि स्तम्भेर मतो निश्चल भावे एकटि एक पाए दाड़िये थाकते समर्थ होयेछिलेन। एइभावे तिनि तार मनके পরব্রহ্মে সম্পূর্ণরূপে একাগ্র করেছিলেন। পঞ্চম মাসে তারপরে ষষ্ঠ মাসে আসবেন ভগবান তাকে দর্শন দিতে। ধ্রুব ধীরে ধীরে তার আহার্য সংযম করেছেন মন ইন্দ্রিয় সংযম করে হৃদয়ে ভগবানকে দর্শন করার জন্য একীভূত ভগবানের রূপে একীভূত করেছে। অষ্টাঙ্গ যোগের পন্থাতে বলা হয়েছে যম নিয়ম
आसन, प्राणायाम, धारणा, ध्यान, समाधि। जब नियम है से आसन प्राणायाम प्रक्रिया कंप्लीट, धारणा ध्यान समाधि पर जाए ध्रुव आश्चर्य। हमारे पर श्लोक गुरुते देखब। तब आज के विषय भागवत बेसि एगोबना, आगामी काल महातिथि ज्येष्ठ शुक्ला पूर्णिमा, এই পূর্ণিমাতে বলা হয় স্নান পূর্ণিমা, সেই সম্পর্কে কিছু আলোচনা করব। আসলে যেরকম আমাদের হিন্দু বা বাঙালিদের দুর্গাপূজা শুরু হয় মহালয়া থেকে, মহালয়া থেকে দুর্গাপূজার জন্য যে যে বলা যায় অ্যাওয়ারনেস, চেতনা তৈরি হয়, মা আসছেন, সে মহালয়ার গান শুনে আমরা উজ্জীবিত হই এবং মায়ের সে উৎসব অনুষ্ঠান উপভোগ করার জন্য, উদযাপন করার জন্য আমরা রেডি হয়ে যাই। ঠিক সেইরকম জগন্নাথের উৎসব, রথযাত্রা উৎসব শুরু হচ্ছে স্নান পূর্ণিমা থেকে, তার প্রস্তুতি পর্ব। তো আজকে আমি সুরাটে রয়েছি, সন্ধ্যার সময় স্নান যাত্রার অধিবাস হবে, তারপরে একটু পরেই স্নান যাত্রা শুরু হবে, আমি সরি অধিবাস শুরু হবে, আমি জয়েন করব কালকে স্নান যাত্রা। তো এই স্নান পূর্ণিমাটা কিসের জন্য? যেরকম ভগবান কৃষ্ণের আবির্ভাব জন্মাষ্টমী, রাধারানীর আবির্ভাব রাধাষ্টমী, ভগবান রামচন্দ্রের আবির্ভাব রামনবমী, ভগবান নরসিংহদেবের আবির্ভাব নরসিংহ চতুর্দশী, এক একটা তিথি অষ্টমী, চতুর্দশী, নবমী, সেরকম জগন্নাথের এই জগতে প্রকাশ হয়েছে পূর্ণিমাতে। যেরকম জন্মাষ্টমীতে, রাধাষ্টমীতে, গৌর পূর্ণিমাতে ভগবানের বড় করে অভিষেক কার্য সম্পাদিত হয়, আর এটা হচ্ছে সেটাই স্নান। এই কাহিনী আমরা শুনেছি, বর্ণনা রয়েছে, যে আপনারা অবশ্যই শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের জগন্নাথ বইগুলো পড়ছেন, চারখানা বই বেরিয়েছে এ পর্যন্ত, শ্রী জগন্নাথ, শ্রীক্ষেত্র পরিক্রমা, শ্রী রথযাত্রা রহস্য এবং শ্রীমন্দির, পঞ্চম বই আসছে, ছাপ্পান্ন ভোগ। তো সেখানে বর্ণনা করা আছে মালব্য দেশের রাজা বা অবন্তীপুরের রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজ ভগবানের পরম এবং ঐকান্তিক ভক্ত ছিলেন। তিনি একদিন স্বপ্নে ভগবান নীলমাধবকে দর্শন করেছেন, নীলমাধবের মোহনময় মূর্তি দর্শন করে স্বপ্নে। রাজা তার রাজ্যে পুরোহিত, বৈষ্ণব বা ধার্মিক ব্যক্তিদের ডেকে বললেন, আমি আমার রাজ্যে কোথাও যেন এই ভগবান রয়েছেন যাকে আমি স্বপ্নে দেখেছি, নীলমাধব, তো আপনারা তার সন্ধান করুন, আমার রাজ্যে তিনি কোথায় আছেন, আমি যে তার সেবায় নিজেকে যুক্ত হতে চাই। পূজারি, ব্রাহ্মণ এবং বৈষ্ণব ধার্মিক লোকদের ডেকে যে পাঠানো হলো সেই নীলমাধবের সন্ধানে। অনেক ব্রাহ্মণ বৈষ্ণব তারা অনেক পথ পরিক্রমা করে তারা কোথাও কিছু নীলমাধবের সন্ধান না পেয়ে ফিরে এলেন।
কেবল একমাত্র ব্যক্তি ফিরলেন না, তিনি হচ্ছেন বিদ্যাপতি রাজা। তিনি হতাশা হলেন না, বিদ্যাপতির আগমনের অপেক্ষায় নীলমাধবের সন্ধান তিনি পাবেন বলে ধৈর্য ধারণ করে থাকলেন, সেই আশা ধারণ করে আছে। তাই হলো, বিদ্যাপতি অনেক পথ পরিক্রমা করে তিনি অনেক গভীর জঙ্গলে সে নীলমাধবের সন্ধান পেয়েছিলেন। কিভাবে সন্ধান পেলেন না, একদিন জঙ্গলে ভ্রমণ করতে করতে দেখলেন জঙ্গলে একটা কুটির, এই গভীর জঙ্গলের মধ্যে যে মানুষের বাস আছে, তিনি অত্যন্ত আশ্চর্যজনিত হয়েছিলেন। এবং তিনি সেই কুটিরে গিয়ে দেখলেন কুটিরে কেবলমাত্র এক সুন্দরী যুবতী দেবী বা মহিলা রয়েছে। তো তার সঙ্গে পরিচয় হয়, জানতে পারেন যে এখানে আমরা পিতা পুত্রী অবস্থান করি, তোমার পিতা কোথায়? না, আমার পিতা গেছেন নীলমাধবের পূজা করতে। আর এটা শোনার সাথেই বিদ্যাপতি চমকে উঠলেন, আমি তো সেই বিদ্যাপতির সন্ধানে এসেছি, তাহলে ভগবানের কৃপায় সেই উদ্দেশ্য আমার সফল হতে যাচ্ছে। তিনি অনেক বিচার বিবেচনা করে সেই পরিবারের সঙ্গে অনেকটা পারিবারিক বন্ধনে আবদ্ধ হতে চাইলেন, যে এখান থেকেই আমি নীলমাধবের সন্ধান আমি পাবো, দর্শন পাব। সেইখানে থাকতে থাকতে সেই ললিতা, কন্যার নাম ছিল ললিতা, ললিতার সঙ্গে প্রণয়ের সম্পর্কে আবদ্ধ হন, ললিতার সঙ্গে বিয়ে হন। ভগবানকে আবিষ্কার করার জন্য তিনি এই দায়িত্ব গ্রহণ করেছিলেন, আমি ললিতাকে বিয়ে করব। ললিতার মাধ্যমে বাবাকে তিনি আবেদন করেন যে আমি নীলমাধবকে দর্শন করতে চাই। তার বাবা কাউকে নিয়ে যেত না, এমনকি ললিতাকেও নিয়ে যান, কারণ নীলমাধব বলেছিলেন সেই সবররাজ যে ললিতার পিতা, যে আমি কোনো ঐকান্তিক ভক্তের সঙ্গে চলে যাব, তোমার হাতে আর সেবা গ্রহণ করব না। সেই থেকে তিনি খুব চিন্তায় ছিলেন, সেই জন্য কাউকে নিয়ে যেতেন না। এবং ললিতা যখন বিদ্যাপতির জন্য আবেদন রাখলেন, প্রথমে তিনি সেই আবেদন প্রত্যাখ্যান করেছেন না, এবং অনেকদিন প্রত্যাখ্যান করেছে। শেষমেশ একদিন অনেক অনুনয় বিনয়ের ফলে তিনি রাজি হয়েছে। তা অনুনয় বিনয় ললিতা করেছেন, বিদ্যাপতি নয়। তখন বলেন একটা শর্তে আমি তোমাকে নিয়ে যাব, তোমার চোখ বন্ধ করে নিয়ে যাব। কেন জানো, নীলমাধবকে দেখার বা যাওয়ার রাস্তাটা যেন ওর না জানা থাকে, তাহলে তো ভগবান ওর ভগবানের কাছে ও যখন তখন যাবে, আর ভগবান তার সঙ্গে চলে যেতে পারে। তখন বিদ্যাপতি তার স্ত্রী ললিতাকে বললেন, তুমি একটা কাজ করো, তো বাবা তো আমাকে চোখ বন্ধ করে নিয়ে যাবে, তুমি কিছু আমাকে সর্ষে দাও। তো ললিতা তাকে সর্ষে দিয়েছিলেন, এবং বিদ্যাপতি তার চোখে পটি বেঁধে দেওয়া হয়েছে, আর সবররাজ তার হাত ধরে জঙ্গলের মাঝখান দিয়ে নিয়ে যাচ্ছেন, আর বিদ্যাপতি অল্প অল্প সর্ষে ফেলতে ফেলতে যাচ্ছে রাস্তার নিশানা জানার জন্য। পৌঁছালেন নীলমাধব মন্দিরে, বিদ্যাপতির চোখের পটি মুক্ত করে দেওয়া হলো, খুলে দেওয়া হলো, আর তখন বিদ্যাপতি দর্শন করছেন সে অপূর্ব মাধুর্য মণ্ডিত নীলমাধবের রূপ।
চিন্তামণি অকর সাধম সুকল্প ভিক্ষ লক্ষ বিতেষু সুরভি রবি পালয়ন্তম লক্ষ্মী সহস্র শতশম ভ্রম সেব্যমানম গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। বর্হাপিডম নটবর বপু কর্ণয় কর্ণিকারম বিভ্রত বাসহ কনক কপিশম বৈজয়ন্তী চ মালম রন্ধ্রাণ বেণোরধর সুদয়া পুরয়ং গোপবিন্দৈ বৃন্দারণ্য সপদ রমণম প্রাবিশদ গীত কীর্তি। শান্তাকারম ভুজগ শয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগন সদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম নকমলনয়নম যোগী বিধন্য গম্যম বন্দে বিষ্ণু ভবভয়হরম সর্বলোকৈকনাথম। অপূর্ব মাধুর্য তার দিব্য জ্যোতিতে সারা জঙ্গল আলোকময় হয়ে গেছে। অভিভূত দেব বিদ্যাপতি দর্শন করে বার বার ভগবানকে দণ্ডবত প্রণাম নিবেদন করে স্তুতি করছে। অঙ্গা নিজস্ব সকলেন্দ্রিয় বৃত্তিমন্তি পশন্তি পান্তি কলয়ন্তি চিরাম জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। আর রাজার যে বর্ণনা ছিল স্বপ্নে দেখা সেই লীল মাধব আজকে আমি নিজের চক্ষে অপরূপ একই দর্শন করছি। আর ভগবানকে দর্শন করতে করতে দেখলেন সেখানে একটা কুণ্ড রয়েছে অপূর্ব তার জল বেদমন্ত্রের ধ্বনি আসছে চারিদিক থেকে। কত মুনি ঋষি যোগী তপ সবাই জন্য ভগবান নীলমাধবের ধ্যান করছে। গাছপালা নতমস্তকে নীলমাধবকে প্রণাম করছেন। ফল ফুল ভারে নত হয়ে গেছে। কি অপরূপ শোভা সেই জঙ্গলে। আর ভগবান নীলমাধবের পূজার সামগ্রী দর্শন করে হতবাক হয়ে গেছে। কেন নীলমাধব কে দিনের বেলা পুজো করেন, সবরাজ বিশ্বাবসু ললিতার পিতৃদেব, আর রাত্রে দেবদেবী আসেন পূজা করতে। দেবদেবীদের আনিত সামগ্রী বৈজয়ন্তী মালা দেবলোকের সেই সমস্ত বহুমূল্য উপহার সামগ্রী দর্শন করে বিদ্যাপতি অভিভূত। রাজদরবারে আমি থাকি, আমি রাজদরবারের পূজারি, এত বহুমূল্য দর্ব আমার রাজদরবারেও নেই। হঠাৎ দেখছেন পুকুরের পাড়ে একটা গাছে থেকে একটা কাক খসে পড়লো জলে। হয়তো জলে ঘুচি মারছিল ঘুমাচ্ছিল পড়ে গেছে, আর জলে পড়ার সে কুণ্ডে পড়ে গেছেন। কুণ্ডে পড়ার সাথে সাথে কাকটা চতুর্ভুজ ধারণ করে বৈকুণ্ঠ লোকে চলে গেলেন। আরে ওটা আরো আকর্ষিত, বিদ্যাপতি খুব আহ্লাদিত হয়েছেন, আর আমিও তাহলে এই জল জীবনকে মুক্তি প্রদান করে আমিও জলে ঝাঁপ দেব। ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত। আর বিশ্বাস গেছেন জঙ্গলে ফলমূল সংগ্রহ করতে পূজার জন্য। আর এদিকে বিদ্যাপতি আর ভগবানের এই ঘটনা ঘটছে, জলে ঝাঁপ দিতে যাবেন যে আমিও মুক্তি প্রদান করব, এই সুযোগ আমি কেন ছাড়ব। তখন উপর থেকে দৈবানে হলো, বিদ্যাপতি তুমি কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে এসছো, রাজা ওখানে অপেক্ষা করছেন তোমার
এই নীল মাধবের সন্ধান, তুমি এখন মুক্তি লাভ করতে যেও না। বিদ্যাপতি নিরস্ত হলেন কর্তব্য বোধে। তার পূজা শেষ করে আবার চোখে পটি বেঁধে দিয়েছেন ফেরত। এবার বিদ্যাপতি তো কার্য সাধন হয়ে গেছে, এবারে ললিতাকে ত্যাগ করে তিনি ফিরছেন রাজার রাজধানীতে। রাজাকে খবর দিলেন, হ্যাঁ রাজা মশাই, আপনার স্বপ্নে দেখা নীল মাধব আমি সন্ধান পেয়েছি, আমি নিজের চোখে দর্শন করেছি। আর সে বিদ্যাপতির সংবাদ অনুযায়ী রাজা বলেন, ঠিক আছে তাহলে আমরা চলো সেই নীল মাধবের নিকটে উপবেশন করে তার সেবায় যুক্ত হই। সব রাজ্য পাঠ গুটিয়ে চললেন। যেতে যেতে রাস্তায় নারদ মুনির সঙ্গে দেখা। নারদ মুনি বলছেন, রাজামশাই কোথায় যাচ্ছেন? নীল মাধবের সন্ধানে, চলো তুমিও আমাদের সঙ্গে চলো। নারদ মুনিও রাজার পথের সঙ্গী হলেন। যেতে যেতে প্রথম দিন জঙ্গলে ঢোকার মুখে তারা ক্যাম্প করে থাকলেন, কিন্তু রাজাকে দৈববাণী করলেন ভগবান, রাজা তুমি যে স্বপ্নে দেখেছ যে নীল মাধব রূপ, সেই রূপ তুমি এখানে দর্শন পাবে না, আমি এই রূপে জগৎকে দর্শন দেব না। তুমি কাজ করো, এই যে মহোদধি সমুদ্র, বাঁকি মহান বলে একটা জায়গা আছে, সেখানে তুমি প্রাতঃ স্নানে যাবে, সেখানে তিনটা কাঠের বড় বড় গুঁড়ি লক তোমাকে এসে স্পর্শ করবে, সে কাষ্ঠ সংগ্রহ করে তুমি বিগ্রহ তৈরি করো, সেই বিগ্রহ রূপে আমি জগৎকে দর্শন দেব। রাজা অত্যন্ত খেদ প্রকাশ করলেন, আমার ভাগ্যে নীল মাধব দর্শন হলো না, তবে ভগবান যে আদেশ দিয়েছেন সেটা আমাকে পালন করতে হবে। তিনখানা কাঠ পেলেন, তীরে তুলে আনলেন, বিগ্রহ তৈরি করতে হবে, কে বিগ্রহ তৈরি করবে? পুনরায় সেই বিশ্বকর্মা এলেন বৃদ্ধ কুষ্ঠরোগীর বেশে, যে রাজামশাই আমি বিগ্রহ তৈরি করব, আমি জানি বিগ্রহ রূপদান করতে। রাজামশাই রাজি হলে রাজার সঙ্গে 21 দিনের শর্ত তৈরি হল, 21 দিনের মধ্যে আপনি দরজা খুলবেন না, 21 দিন পরে আপনার বিগ্রহ সম্পূর্ণ হবে। তারপর ঘটনাটা তো আপনারা জানেন যে 14 দিন হয়ে যাওয়ার পরে কোনো প্রকারের বিগ্রহ তৈরি করার যে ন্যূনতম শব্দটুকু আসছিল না, এতদিন তো শোনা যাচ্ছিল হাতের কি বলে হাতুড়ি আর ছেনির আওয়াজ টুক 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 করে, কিন্তু 14 দিন হয়ে যাওয়ার পরে আর আওয়াজ আসছে না। রাজা এবং মহারানী গুন্ডিচা চিন্তা করলেন, বৃদ্ধ ব্যক্তি ছিল, তার উপরে আবার কুষ্ঠরোগী, লোকটা মারা গেল নাকি? বিচলিত হয়ে দরজা খুললেন, এই জগন্নাথের রূপ প্রকাশ। রাজা দেখলেন জগন্নাথের হস্ত অসম্পূর্ণ, চরণ নেই, অত্যন্ত রাজা রানী দুজন অত্যন্ত খেদ প্রকাশ করল। আর এদিকে যে কার্পেন্টার ছুতর মিস্ত্রি যে বিগ্রহ তৈরি করার ভার নিল, তিনিও নেই, অত্যন্ত খেদ এবং অপরাধ বোধ করে ভগবানের কাছে ক্ষমা চাইলেন। ভগবান দৈববাণী করলেন, রাজামশাই তোমার কোনো দোষ নাই, আমি এই রূপেই জগতে দর্শন দেব, এটাই আমার মহান মূর্তি। এই মহান মূর্তি ভগবানের, এই যে মূর্তি ভক্তের কাছে অত্যন্ত আকর্ষণীয় মূর্তি, ভক্তের প্রতি ভগবানের যে স্নেহ ভালোবাসা,
এবং ভক্তের যে ভগবানের প্রতি স্নেহ ভালোবাসা, তার আদান প্রদানের ভাবস্বরূপ এই মূর্তি। চোখ বড় বড়, হাতগুলো গুটিয়ে গেছেন। এই কাহিনী তো আপনারা শুনেছেন। ভগবান যখন বৃন্দাবন ছেড়ে দ্বারকা, মথুরা দ্বারকা গেলেন, কিন্তু দ্বারকাতে গিয়ে তিনি অনেক বড় সংসার পেতেছিলেন। 16108 মহিষীকে তিনি পানি গ্রহণ করে তাদের সঙ্গে সংসার করেছিলেন। 16108 মহিষী অনেক দাস দাসী ভগবানের সেবা করলেও ভগবানের মন পড়ে থাকত বৃন্দাবনে। কখনো কখনো সত্যভামা, জাম্ববতী, রুক্মিণীকে ডাকার প্রয়োজন হতো। ভগবান ডাকতেন ললিতে, বিশাখে, চম্পকলতে, সুবল, শ্রীদাম, বসুদাম, মধুমঙ্গল, এই নামই উচ্চারণ করতেন। দ্বারকাবাসীরা চিন্তা করলেন, ভগবান প্রভু আমাদের সঙ্গে আছেন, কিন্তু মন তো বৃন্দাবনে পড়ে আছে। আমরা এত কিছু সেবা করেও প্রভুর মন জয় করতে পারলাম না, মন জোগাতে পারলাম না। তো বৃন্দাবনে এমন কি ব্রজবাসীরা ভগবানকে ভালোবেসেছেন, যাদের তারা তাদের ভগবানের মনে হৃদয়ে গেঁথে আছে। আমরা একটু বৃন্দাবনের লীলা শুনতে চাই, কে শোনাবে আমাদের? তখন রোহিণী মাতার কাছে সবাই গেছে। রোহিণী কেন? দেবকী বসুদেবের কাছে কেন? দেবকী বসুদেব তখন জেলখানায় ছিলেন, তারা জানে, রোহিণী সব জানে। রোহিণী মায়ের কাছে আবেদন করলেন, শাশুড়ি মা, তো মা তুমি আমাদের প্রভুর বাল্যলীলা সম্পর্কে বর্ণনা কর। মা রোহিণী বললেন, ঠিক আছে, আমি নিজের চোখে সব দেখেছি, পুরো বাল্যলীলা। দেবকের সে ভাগ্য হয়নি, আমি দেখেছি ভগবানের অপূর্ব লীলা, কৃষ্ণের অপূর্ব লীলা আমি উপভোগ করেছি। কিন্তু একটা শর্ত হচ্ছে, আমি এখানে বর্ণনা করব, কিন্তু কৃষ্ণ বলরাম যেন না আসে। তারা যদি এই হলে ঢুকে আমার কথা শোনে, তাদেরকে তুমি আটকাতে পারবে না, তারা এক্ষুনি চলে যাবেন বৃন্দাবনে, খুব সাবধান। তখন নির্ণয় করে বলা হলো, সুভদ্রা তুমি কেটে পাহারা দাও। আর এদিকে 16108 মহিষী হল ঘরে বসে আছেন, মাতা রোহিণী তাদেরকে ভগবানের বৃন্দাবন বাল লীলার কথা প্রসঙ্গ বর্ণনা করছে। ভগবান কিভাবে জন্মগ্রহণ করে কংসকে ফাঁকি দিয়ে গোকুলে পৌঁছে গেলেন নন্দ যশোদার গৃহে, সেখানে 6 দিনের শিশু কিভাবে পুতনাকে বধ করলেন, অঘাসুর বধ, ধেনুকাসুর বধ, তৃণাবর্তাসুর বধ, ভগবানের গিরি গোবর্ধন লীলা, বৎসচারণ লীলা, ব্রহ্মবিমোহন লীলা, রাসলীলা অপূর্ব ভাবে বর্ণনা করছে, নিজে চোখে দেখেছে। একদম বৃন্দাবনের চিত্রের মজে গেছে। আর সমস্ত অডিয়েন্স, শ্রোতৃমণ্ডলী একদম অভিভূত রোহিণীর কাছে ভগবান বাল্যলীলা শ্রবণ। এদিকে সুভদ্রা ছিল গেটে পাহারাদার, সেও ভগবানের এই দিব্যলীলা, কৃষ্ণ ভাই বোনের দুই ভাইয়ের দিব্যলীলা শ্রবণ করে, সেও ডিউটি বলে গেছে, গেটে আছেন কিন্তু চোখ বড় বড় করে দুই ভাইয়ের বৃন্দাবন লীলা শ্রবণ। কেন? সুভদ্রা বৃন্দাবনে ছিলেন না, কৃষ্ণ বলরাম তো লুকিয়েছিলেন বৃন্দাবনে, সুভদ্রা ছিলেন দেবকী বসুদেবের কাছে মথুরাতে। সেও শুনে অবাক বিস্ময় দৃষ্টি। আর এদিকে কৃষ্ণ বলরাম তারা ছিলেন সুধর্মা সভা দ্বারকাতেই, রাজধানীতে ছিলেন, কিন্তু ভগবান বলেছেন শাস্ত্রে, নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ, মদভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি না। হে নারদ, আমি ফিক্সড বৈকুণ্ঠে লোকে থাকি না,
যোগীদের হৃদয়েও তারা আমাকে ধরে রাখতে পারে। বলছে প্রভু তুমি কোথায় থাকো? মদ ভক্ত যত্র গায়, আমার ভক্তরা যেখানে আমার আমার লীলা কীর্তন করে, নাম কীর্তন করে, আমি সেখানে গিয়ে বসে বসে শুনি। আর এখানে বর্ণনা করছেন, লীলা কীর্তন করছেন নিজের মা রোহিণী, সতারা হচ্ছেন নিজের স্ত্রী। কত অপূর্ব কথা! কৃষ্ণ বলরাম কে রাজধানীতে থাকতে পারে? তারাও এসে গেছে, তারা এসে সুভদ্রা দুই দিকে দাঁড়িয়ে তারাও শুনে, তাদেরও এত সুন্দর মাধুর্য লীলা আমি ব্রজবাসীদের সঙ্গে করেছি, চোখ বড় বড় হয়ে গেছে, হাত পা সব গুটিয়ে গেছে। আর ওই সময় নারদ মুনি নারায়ণ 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 করতে করতে সেখানে উপস্থিত হয়েছে। দেখছেন কি ভগবানের এই রূপ, জগন্নাথ বলদেব সুভদ্রা। আর নারদকে দেখে ভগবান সম্মরণ হয়ে কৃষ্ণ বলরাম স্বরূপে ফিরে এসছে। নারদ বলেন প্রভু আমি তো দেখে ফেলেছি, কিন্তু আপনার অনেক অবতার লীলা মূর্তি আমি দর্শন করেছি, এই মূর্তি তো আমি কখনো দর্শন করিনি, এত সুন্দর রূপ প্রভু আপনি থাকেন কোথায়? বলে আমার এই রূপ নিত্য রূপ, আমি এই রূপে কলিযুগে আবির্ভূত। এই হচ্ছে ভগবান আর ভক্তের যে প্রেম, একে অপরের প্রতি ভালোবাসা, সেই প্রেমের পরাকাষ্ঠা স্বরূপ শ্রীমদ ভক্ত পুরুষোত্তম মহারাজ বলেন যে ভগবান এরকম হাত করে আছেন কেন জানেন? সামনে হাত বাড়িয়ে আছে কেন? আমরা কাউকে প্রণাম করলে হাত জোড় করি, কাউকে আশীর্বাদ করলে হাত তুলে এরকম আশীর্বাদ করি, হাত তোলে কি হাত এরকম করা মানে কি? যেন কত প্রিয়জন আসছে তাকে হাত বাড়িয়ে আছি, দৌড়ে কে তাকে আলিঙ্গন করব, এটা আছে তার। তো সেটাই বুঝায় জগন্নাথ অপেক্ষা করতে তার ভক্ত তার কাছে কখন আসবে তাকে আলিঙ্গন। তিনি যে ভক্তবৎসল, ভক্তকে প্রেম করেন, ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্তের ভগবানের প্রেমের সম্পর্ক এই জগন্নাথের এই রূপ। তো তারপরে সে জগন্নাথ বিগ্রহ প্রতিষ্ঠা হবে, বিগ্রহ তৈরি হয়ে গেছে, তৈরি কর বিশ্ব কে প্রতিষ্ঠা করবে? তখন ব্রাহ্মণ আনতে গেলেন ব্রহ্মাকে। আপনার জানেন ব্রহ্মলোক অনেক দূর, আর ব্রহ্মলোকের জীবন প্রণালী এখানকার জীবন অনেক তফাৎ। ব্রহ্মকে আনতে যেতে আসতে বেশ কিছুদিন সময় লেগে যায়, আর সেখানে এখানে যে বিগ্রহ আর মন্দির বানালে সব লুপ্ত হয়ে যায়। বিগ্রহ আছে, মন্দির মাটির নিচে চলে গেছে, অনেক বড় কাহিনী। আবার মন্দির উদ্ধার করা হলো, ব্রহ্মা প্রথমে তিনি এসে, তখন তো পুরী জঙ্গল ছিল, সবাই চিনত না, খুঁজে খুঁজে রাস্তা পান না। তখন বাটমঙ্গলা দেবী পুরী ঢুকার মুখে আছে, তিনি ব্রহ্মাকে রাস্তা দেখিয়ে তিনি পৌঁছালেন। তারপর ব্রহ্মা ওখানে পৌঁছে প্রথমে শত অশ্বমেধ যজ্ঞ করলেন, নরসিংহদেব প্রতিষ্ঠা করলেন, আর তারপরে বিগ্রহ এই স্নান পূর্ণিমার দিনে ভগবানের পূর্ণ অভিষেক করে ভগবানকে প্রতিষ্ঠা করলেন। অন্য অনেক বড় অন্নভোগ হলো, অন্নভোগ হওয়ার পরে ভগবানকে রাত্রে শয়ন দেবে। ভগবান তখন সন্তুষ্ট ইন্দ্রদ্যুম্ন রাজাকে বললেন, আমি তোমার সেবা সন্তুষ্ট হয়েছে, তুমি কিছু বর চাও। তো আপনারা জানেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনটি বর চেয়েছিলেন, তার প্রথম বরটি ছিল আমার যেন কোনো সন্তান অপত্য যেন না থাকে, ভগবান রাজি হয়েছিলেন তথাস্ত। তো কেন সন্তান থাকেন? সবাই তো আমরা সন্তান চাই, ইন্দ্রদ্যুম্ন রাজ চাইলেন আমার কোনো সন্তান যেন না থাকে। কেন না? আমি এই মন্দির করে দিয়েছি জন সর্বসাধারণের জন্য, আমার সন্তানরা থাকলে তারা আমার পিতৃদেবের পৈতৃক সম্পত্তি মন্দির বলে দাবিদার হতে পারে, সেজন্য কোনো সন্তান আমি চাই না।
আর আপনারা জানেন ইন্দ্র রাজার এই আবেদন ভগবান পূরণ করলেন, কিন্তু গণ্ডিচা মাদা অঝোর জোরে কাঁদতে লাগলেন। তখন জগন্নাথ বললেন, তুমি কাঁদছ কেন? তোমার কোনো সন্তান থাকবে না, তাই তোমার জাগতিক কোনো সন্তান থাকবে না। কেন ইন্দ্রেন্দ্র মহারাজের একটা বড় উদ্দেশ্য নিয়ে তিনি এই কথা বলেছেন। তবে আমরা তিনজন, আমি বলরাম এবং সুভদ্রা, আজ থেকে তোমার সন্তান হয়ে গেলাম। তবে আমার মা আছে, আমি তোমাকে মা বলে ডাকবো না, মাসি বলে ডাকবো। মায়ের থেকে মাসির আদর বলে বেশি না গ্রামে বলে। সেই জন্য জগন্নাথ হচ্ছেন ইন্দ্রদ্যুম্ন রাজাকে, ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রীকে মাসি বলে ডাকে। তাই রথযাত্রা এই ক্ষেত্রে তিনি মাসির বাড়ি যাবেন, মাসির হাতে সেবা গ্রহণ করবেন। আমি আগেও বলেছি, মাসি এখন থেকে প্রস্তুত, ঘর দর পরিষ্কার করবেন, ঠিক জগন্নাথ আসার আগের দিন গণ্ডিচা মার্জন হবে, তিনি আসবেন। কিন্তু ভগবান সেবা গ্রহণ করার পর যখন উল্টো রথযাত্রায় মাসির কাছ থেকে জগন্নাথ চলে আসবে, মাসির কান্না, সেদিন বৃষ্টি হয়, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। আমি যখন বাড়িতে ছিলাম, ছোটো ছিলাম, মা বলতো, দেখ দেখ জগন্নাথ আজকে তার ঘরে ফিরে যাবেন, মাসির কাছ থেকে চলে যাবেন, মাসি এখন থেকে কাঁদছে, আর জল পড়াকে বলে কাঁদছে, আর যত বেলা গড়াবে বৃষ্টি পরিমাণও বাড়বে। তখন বলে দেখো মাসির কান্নার মিটার বাড়ছে। লোকাচারে জগন্নাথ সম্বন্ধে টুকটাক লোকে জানে, জগন্নাথ দেখবেন রথযাত্রা অনেক হয়, সরি বলছি, অনেক দেব দেবীর পূজা আমরা করি, কিন্তু জগন্নাথের পূজাটা অনেক ঘনিষ্ঠ। অলি গলিতে যেখানে সেখানে ছোট ছোট রথ কিনে রথের দিন রথ করে, আর ওই দিন রথের মেলাও বসে, রথ ছোট ছোট রথ পাওয়া যায়। তারপর দ্বিতীয় বর তো আপনারা জানেন মহাপ্রসাদের কাহিনী। দ্বিতীয় বর চাইলেন যে হে প্রভু, আপনার হাতে যেন কখনো জল না শুকায়, তার মানে আপনি ভোগ গ্রহণ করবেন, হস্তমুখ পক্সা লিখা লিয়া যত সখা করে হাত মুখ ধোবেন, সঙ্গে সঙ্গে আবার ভোগের প্লেটে বারে বার আপনি ভোগ গ্রহণ করবেন, ছাপান্ন ভোগ গ্রহণ করবেন। এর কারণ হচ্ছে এই ভোগ গ্রহণের মাধ্যমে প্রচুর প্রসাদ আসবে, ভগবান তো খান না, খেয়ে দিয়ে দেন, খেয়ে নেন না, আর সেই প্রসাদের মাধ্যমে জগৎ মুক্তি লাভ করে। কলিযুগের যুগ ধর্ম হরিনাম সংকীর্তন এবং ভাগবত পড়ো। আমরা হরিনাম সংকীর্তন ভালোভাবে করি না, মহাপ্রভু বলেছেন ইহা হইতে সর্বসিদ্ধি হইবে, সবার এই হরিনাম থেকে তোমার সর্বসিদ্ধি হবে, কিন্তু আমরা হরিনাম বেশি করে করি না, নিষ্ঠা ভরে করি না, ভাগবত পড়ি না। তাই ইন্দ্রদ্যুম্ন রাজা চাইলেন প্রচুর পরিমাণে প্রসাদ খাওয়ানো। এই প্রসাদ কেবল এই যুগে উপলব্ধ, অন্য যুগে ছিল না। এই কাহিনী আমি আগে অনেকবার বলেছি, আর রিপিট করছি না, কীভাবে পার্বতী এই জগতে প্রসাদ নিয়ে এলেন, সেই প্রসাদের ব্যবস্থা ইন্দ্রদ্যুম্ন মহারাজ করে গেলেন। আর তৃতীয় বর ছিল ভগবান তুমি কেবল দুই ঘড়ি ঘুমাবে, সারাদিন দর্শন দেবে। তাই পুরী মন্দিরে দেখা যায়, আমাদের ইস্কন মন্দিরে একটা নিয়মে, আমাদের নিয়মে আমরা চলি যে টাইম মতো দর্শন, টাইম মতো মন্দির বন্ধ থাকবে। জগন্নাথের ওরকম টাইম নেই, জগন্নাথের ইচ্ছা সারাদিন সারা রাত মন্দির খোলা, কখন 2 ঘন্টা বন্ধ। আবার রাত্রে যে শয়ন হয় আমাদের মন্দিরে, আমরা কি করি ঠাকুর, যেরকম আমরা দিনের বেলা কত পোশাক পরে যে রাত্রে শুতে গিয়ে খুব হালকা কিছু পোশাক পরে আমরা ঘুমাই, নাইট ড্রেস, ভগবানেরও এত মালা এত চূড়া গয়না গাঠি সব খুলে দেওয়া, সিম্পল ড্রেস পরানো। পুরী মন্দিরে উল্টো, সারাদিন যে গর্জিয়াস ড্রেস আছে, চূড়া মালা ময়ূর পাখা, রাত্রে আরও গর্জিয়াস সুপার। কেন দিনের বেলা সাধারণ লোক দর্শন করেছে, রাত্রে দেবদেবী আসবেন, ভগবানকে দর্শন করবেন, ভগবানের সঙ্গে মিটিং করবেন, ভগবানকে কাজের রিপোর্ট পেশ করবেন। ইন্দ্র আসেন, ব্রহ্মা আসেন, যমরাজ আসেন, বিভীষণ আছেন, সব প্রমাণ আছে। আর আরেকটা কথা আছে, লজিক হচ্ছে ঘুমাতে গেলে চোখ বন্ধ হবে,
জগন্নাথ চোখের পাতা নেই, সব সময় তো খোলা, জগন্নাথের দর্শন আর জগন্নাথের প্রসাদ। স্নান হলো, স্নানের পরে গজবেশ হলো। এই বছরে কালকেই স্নানের পরে গজবেশ দর্শন, তা স্নান হতে হতে হয়ে যায় 12টা 1টা, তারপরে সেই গজবেশ দর্শন সন্ধ্যা পর্যন্ত। আমাদের মধ্যে তো দুপুরে বন্ধ হয়ে যায়, গজবেশ দর্শন দিয়ে বন্ধ হয়ে যায়, আবার বিকাল থেকে রাত্রি পর্যন্ত দর্শন। এই বছরে একবার এই বেশ দর্শন। এর কাহিনী বলা হয়েছে, গণপতি ভট্ট তিনি দক্ষিণ ভারতের একদম বিদ্বান ভক্ত ছিলেন, তিনি শুনেছেন পরমব্রহ্ম পুরীতে আবির্ভূত হয়েছে, তো তিনি অনেক সেই পরমব্রহ্মকে দর্শন করলে মুক্তি লাভ হয়। তিনি অনেক হেঁটে হেঁটে বহু পথ অতিক্রম করে অনেক কষ্টে পুরীতে পৌঁছেছেন, এই স্নান পূর্ণিমার দিন ছিল। আর পুরীতে পৌঁছে দেখছেন বহু লোক তারা আনন্দ করতে করতে যাচ্ছে, জিজ্ঞাসা করছেন তোমরা কোথায় যাচ্ছ? আমরা বাড়ি যাচ্ছি। কোথায় গেছিলে? পরমব্রহ্ম ঈশ্বরকে দর্শন করার জন্য গিয়েছিলাম। বাড়ি ফিরে যাচ্ছ কেন? আমি তো বইতে পড়েছি যে পরমব্রহ্মকে দর্শন করলে মুক্তি হয়। সেই সন্দেহ তার ঢুকলো যে না, আমি যেটা বইতে পড়েছি সে পরমব্রহ্ম এখানে নেই, মন খারাপ করে ফিরে যাচ্ছেন। তখন ভগবান তার এক পুরোহিতকে পাঠিয়ে, যাও আমি হচ্ছি বাঞ্ছা কল্পতরু, যে আমাকে যা প্রার্থনা করে সেই পায়, সে মন খারাপ করে ফিরে যাচ্ছে কেন? তো তাকে ফিরিয়ে আনা হলো যে জগন্নাথ হচ্ছেন বাঞ্ছা কল্পতরু, যে তার কাছে মুক্তি চায় তাকে মুক্তি দেয়, তারা চাইছে তোমাকে দর্শন করে ভক্তি করে বাড়িতে পরিবারের লোকের সঙ্গে সুখে থাকবো, সেটাই তার ফিরে যাচ্ছে বাড়ি, তুমি আসো দর্শন করো। গেলেন দর্শন করতে, সে ছিল গণপতি গণেশের উপাসক, তিনি দেখছেন বড় বড় চোখওয়ালা তিন দেবতা বসে আছেন, স্নান হচ্ছে, স্তুতি হচ্ছে, কিন্তু একই পরম ব্রহ্ম, বড় বড় চোখ হাত দুটো এরকম, আমার উপাস দেবতা ব্রহ্ম তো ইনি নয়, তার উপাসকতা গণেশ। মনটা খারাপ করে ফিরে যাচ্ছে। তখন ভগবান আবার ব্রাহ্মণকে পাঠান, যাও তার মনে বাসনা পূর্ণ। আসতেই ভগবান গণেশ রূপে তাকে দর্শন দিয়েছে, গজরূপ গজানন। সেই জন্য আজকে সেই গজবেশ স্মরণ হয়, সেই লীলাকে স্মরণ করে। তারপরে তো কাল থেকে মন্দির বন্ধ হয়ে যাবে, জগন্নাথের জ্বর লীলা, ভগবানকে পাচন ভোগ লাগবে, মানে কালকে মানে স্নানের পর দিন, কালকে স্নান হবে পরশু দিন, মন্দির বন্ধ, মন্দির খুলবে আবার 19 তারিখে রথের আগের দিন নেত্র দর্শন। যেরকম নির্জলা করে পরের দিন পেটের উৎসব গেছে না, খাবো খাবো খাবো, 15 দিন ভগবানকে দর্শন না করে যে কষ্ট, একদম রথের আগের দিন দর্শন কি আকুল, সেটাকে বলে নেত্র উৎসব। নেত্র উৎসব পেটের উৎসব নির্জলার পরে এটা হচ্ছে নেত্র উৎসব। তারপরে জগন্নাথ রথে উঠবেন, জগৎকে দর্শন দেবেন। তো আমি সবাইকে বলছি, অনুরোধ করছি, যারা আমরা ইস্কনের সঙ্গে যুক্ত, যেখানে যেখানে মন্দির আছে, স্নান যাত্রাতে আপনারা যাবেন, সেই জন্য একদিন আগেই ক্লাস দিচ্ছি, বাড়ি থেকে নিয়ে যাবেন আপনার সাধ্য মতো স্নানের দ্রব্যাদি, দুধ দই ঘি মধু ডাব, জগন্নাথের জন্য কিছু ফলমূল নিয়ে যাবেন, পুষ্প নিয়ে যাবেন। বাচ্চাদের আমি শিখিয়েছি যে জগন্নাথ বলদেব সুন্দর কালকে দিনে প্রকাশিত হয়েছে, হ্যাপি বার্থডে বলতে পারো, হ্যাপি বার্থডে টু ইউ, চকলেট নিয়ে যাবে ভগবান দেবে। তো তারপরে মন্দির তো বন্ধ, মন্দির দর্শন পাবেন না, সেই 15 দিন কি করবেন? রথযাত্রার জন্য বাড়ি বাড়ি গিয়ে আমন্ত্রণ করুন, যে যে মন্দিরের সঙ্গে যুক্ত মন্দির থেকে পাম্পলেট নেবেন, পত্রিকা নেবেন, দিয়ে বলবেন আসুন আমাদের এখানে রথযাত্রা হচ্ছে, রথযাত্রা রথের দড়ি ধরতে আসুন, রথের দড়ি ধরে যে টানে প্রতি পদক্ষেপে প্রতি পায়ে অশ্বমেধ যজ্ঞের ফল পাবেন। আমার গুরুদেব বলছেন যে তুমি, জগন্নাথ বলছেন তুমি যদি আমাকে ধরে টেনে টেনে
বৃন্দাবন নিয়ে চলো। বৃন্দাবন মানে হচ্ছে ভগবানের মন্দির, হচ্ছেন নীলাচল দ্বারকা, আর বন্দিতাতে যাবেন সুন্দরাচল বৃন্দাবন। সেইভাবে তুমি যদি আমাকে দ্বারকা থেকে বৃন্দাবনে টেনে টেনে নিয়ে যাও, আমিও তোমার মৃত্যুর পর তোমাকে টেনে টেনে আমার ধামে নিয়ে আসো। রথ টানার জন্য অনুরোধ করুন। তারপরে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ থাকবেন 9 দিন, যাওয়া আসেন আর 7 দিন, তো সেখানে দর্শন করুন। সেখানে বলা হয়েছে যে আরোপ দর্শন, মূল মন্দিরে ভগবানকে 10,000 বার দর্শন করলে যে ফল, গুন্ডিচাতে 1 বার দর্শন করলে সেই ফল। এইভাবে লোককে আমন্ত্রণ করুন, আত্মীয় স্বজনকে ডানুন ডাকুন, রথের মেলাতে অংশগ্রহণ করে ভগবানের কৃপা বিতরণ করার জন্য, কৃপা লাভ করার জন্য। শ্রাণযাত্রা মহোৎসবে কি যায়। তো একটা প্রশ্ন নেব, তার আগে গত একাদশী নির্জলা একাদশীতে অনেক ভক্ত গীতাদান করেছেন, পূর্ণিমা উপলক্ষেও গীতাদান করছেন, আমি আজকেই ঘোষণা করে দিই। কালকে পূর্ণিমার সময় একটু ব্যস্ত থাকবো, হয়ে উঠবে কি না আজকে মনে আছে বলে দিই। কালকে আপনাদের জন্য স্নান পূর্ণিমাতে সবার নামে আমি প্রার্থনা করব। পাণ্ডবা নির্জলা একাদশী উপলক্ষে প্রভুপাদ নির্দেশ গ্রুপের পক্ষ থেকে ভক্তদের গীতাদান। হরে কৃষ্ণ মাইতি 4টি গীতা, স্বর্গীয় মধুসূদন কাড়ির উদ্দেশ্যে 2টি গীতা, কাঞ্চন কাড়ি 2, শিবেন বর্মন, সনাতন ঢালি, রিপন বিশ্বাস, রোহন দেবনাথ, রৌনব দেবনাথ 1টি করে গীতা। তারপরে সোমনাথ কাড়ি 2টি, কৌশিক দে, সুবল মণ্ডল, মিন্ময় মণ্ডল 1টি করে গীতা, মীনা দাস 1টি, কার্তিক বেহরা, দিবাকর জানা, সোনালী চ্যাটার্জি, মনোজ চ্যাটার্জি, বাসুদেব দুয়ারি, বিজয় কারক, অসীমা কারক 1টি করে গীতা, মধুস ঠিক আছে, আরও অভিজিৎ দে 1টি গীতা, শঙ্খমণি নরসিংহ দাস 4টি গীতা, জয়ানন্দ গৌর হরিদাস 2টি গীতা, তুষার দেবনাথ 2টি গীতা, রঘুকুল প্রাণ নাথ 1টি গীতা, সুস্মিতা বর্মন 4টি গীতা, সুজা প্রকাশ 1টি গীতা, রাজীব পাল 1টি গীতা, নিষ্ঠাবতী যশোদা মাতা 2টি গীতা, প্রেম প্রকাশ গৌরদাস 3টি গীতা, শ্রীপতি অচ্যুত দাস 17টি গীতা, শুভং শঙ্কর ভাট 12টি গীতা, অনুরাধা অচ্যুত প্রিয় দেবী দাসী 5টি গীতা, গোপরাজ কৃষ্ণ দাস 4টি গীতা, নবদ্বীপেশ্বরী করুণা দেবী দাসী 2টি গীতা, অচ্যুত গৌরাঙ্গ দাস 20টি গীতা, মৌসুমী মণ্ডল 1টি গীতা, রাজেশ সম্প্রদায় 2টি গীতা, শোভাময় চম্পকলতা দেবী দাসী ব্যাঙ্গালোর থেকে 4টি গীতা, নীতা গিরিশ গামদার 11টি গীতা, প্রিয়া সখী চম্পকলতা দেবী দাস 3টি গীতা, কৃষ্ণ কাশী কৃষ্ণ চৈতন্য দাস 22টি গীতা, সুদর্শন বজাজ দাস 4টি গীতা, শ্রুতি আর রামন 41টি গীতা, অর্চনা কর্মকার 1টি গীতা, জ্যোৎস্নমা দেবী দেবী দাস 11টি গীতা, নারায়ণ গৌরাঙ্গ দাস 42টি গীতা, কল্পনা কর্মকার 1টি গীতা, স্মৃতি হরিপ্রিয়া দেবী দাস 6টি গীতা, সন্দীপ চন্দ 1টি গীতা, পূর্ণানন্দিনী মাধবী দেবী দাস 20টি গীতা, মঞ্জু ভাসিনী যশোদা দেবী দাস 3টি গীতা, কল্পতরু গৌ কল্প কৃপালু গৌরচন্দ্র দাস 1টি চৈতন্য চরিতামৃত শেষ, সুমন পাত্র 2টি গীতা, অশোক কুমার সরকার 1টি গীতা, অমূল্য ঘোষ 1টি গীতা, দেবব্রত জানা 1টি গীতা, বিএস জয়লক্ষ্মী 11টি গীতা, তুষার শর্মা 4টি গীতা, অর্ঘ গায়েল 2টি গীতা, নন্দপ্রিয়া পদ্মাদেবী দাস 2টি গীতা, অরুণ তোমার 1টি গীতা, রঞ্জিত মন্ডল 2টি গীতা, প্রতুল বণিক 1টি গীতা, সমীর মাইতি 4টি গীতা, করুণাবত দাস 2টি গীতা, কলমশীল ললিতা দেবী দাস 3টি গীতা, নন্টবাগ 1টি গীতা,
অচিন্ত দে একটি গীতা, এন জগন্নাথ তিনটি গীতা, অভিজিৎ দে একটি গীতা, জয় রাজেশ্বরী দেবী দাসী একটা, ভাগবতম সেন, প্রহ্লাদ হালদার একটি গীতা, প্রশান্ত ব্যানার্জি একটি গীতা, কাজল মাতাজি একটি গীতা, মৌলিক যোশী 36টি গীতা, বিষ্ণু পালক দাস একটি গীতা, শুভঙ্কর শ্যাম দাস একটি গীতা, সব্যসাচী প্রধান দুটি গীতা, রাধা প্রেমরূপ দেবী দাসী দুটি গীতা, গোবিন্দ মন্ডল একটি গীতা, তাপস রায় দুটি গীতা, পলি ঘোষাল একটি গীতা, ভক্তিপ্রিয়া রায় একটি গীতা। এই পর্যন্ত। যদি কালকে কেউ গীতা দান করেন পূর্ণিমা তিথিতে, আপনি আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। কালকে অতি অত্যন্ত পবিত্র তিথি, পূর্ণিমা তিথি, জগন্নাথের বিশেষ কৃপা। আমার গুরুদেব বলেন, যে কোনো তিথিতে যদি আপনি কিছু সেবা কার্য করেন, হাজার গুণ ফল পাবেন। এই কয়েকদিন আমি সুরাটে থাকবো, সুরাটের সঙ্গে আপনার সঙ্গে যোগাযোগ হবে, বা সুরাট এলাকায় যে ভক্ত আছে তাদের সঙ্গে দেখা করব। তো একটা প্রশ্ন প্রশ্ন করেছেন অনন্ত বাসুদেব দাস, ভাগবতমের সপ্তম স্কন্ধে পঞ্চম অধ্যায়ে 23-24 শ্লোকে প্রভুপাদের তাৎপর্য পাই, অপরাধের কয়টি কথা, বিভিন্ন ধরনের অপরাধ, যেরকম এক হস্তে অপরাধ, বস্তাবিত দেহে, ভগবত বিগ্রহের সম্মুখে পৃষ্ঠ প্রদর্শন করা, বিগ্রহের বাম ভাগে পার্শ্বভাগে অতি নিকটে গর্ভমন্দিরে প্রণাম করা অপরাধ। হ্যাঁ, নিয়ম আছে, আপনি খালি গায়ে প্রণাম করবেন, গায়ে কমপক্ষে নিম্নাঙ্গ ঢাকা থাকলেও পুরো শরীরটা খোলা থাকবে, কাপড়। যেরকম এটা আমরা জিজ্ঞেস করেছি আমাদের যে শিক্ষাগুরু শ্রীমৎ জননিবাস বাবুকে, উনি উত্তর দিয়েছিলেন যে যেরকম ভৃত্য জামা কাপড় পরে না, কাঁধে একটা গামছা থাকে, ছোট্ট একটা কাপড় তার কোমরে থাকে, ঠিক ভৃত্যের মতো ভগবান সামনে গিয়ে প্রণাম করতে হবে। আর এই হাতে অপরাধ প্রণাম করা ঠিক না। তারপরে রয়েছে ভগবত বিগ্রহের সম্মুখে একদম কাছে গিয়ে প্রণাম না করে এটা দূরে করুন, পৃষ্ঠ প্রদর্শন, ভগবানকে পিঠ দেখাতে নেই, তা ভগবানকে দর্শন করে পিছিয়ে পিছিয়ে বেরিয়ে যাবেন পিঠ। এগুলো নিয়মগুলো আছে, তা অতটা নিয়ম পালন করা সম্ভব হয় না, যতটুকু করা সম্ভব হয় করবেন। আমরা গুরুবর্গের কাছে শিখেছি, দণ্ডবত প্রণাম করব, ভগবানকে বাম দিকে রেখে এবং মন্ত্র উচ্চারণ করে প্রণাম করব। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, কালকে আবার দেখা হবে। হরে কৃষ্ণ।